ওয়েলকাম ব্যাক আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরা যেহেতু ব্লোক করি এবং আমি স্পেশালিভাবে ফুলান্সিং করি ফুলান্স আর স্বামী পাশে বলছিলাম আর এখন আপনাকে দেখানোর জন্য চলে আসলাম হচ্ছে গ্রামের মধ্যে সরিষার ক্ষেত সো অসাধারণ ও সুন্দর সো এটা গ্রামের একটা পার্ট আর সূর্যটা কিন্তু আমাকে পিছন থেকে লাইট দিচ্ছে খুবই ভালো লাইটের কাজ করতেছে আপনারা জানেন আমি ট্রাই করি যেখানেই যাই না কেন আপনাদের জন্য কিছু ভিডিও রাখার জন্য এবং শেয়ার করার জন্য ট্রাই করি এবং দূরে যদি দেখাই আপনাদেরকে দূরে যদি দেখেন যে একটা মেঠো পাড়ি দিয়ে কিন্তু আমরা এখানে আসছি আপনাদের জন্য মেঠো পথটাও কিন্তু দেখতে পাচ্ছেন আর আমি আসছি আমার অন্তর ফ্রেন্ড আসছে আমরা দুইজন আসছি সো ভাই অনেক ছবি তুললো ফ্রেন্ড ছবি তুললো অনেক আর দেখেন সরিষার ক্ষেত কিন্তু আমরা দেখানোর জন্য চেষ্টা করতেছি সো অসাধারণ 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 আর আমি খুব কাছ থেকেও আস্তে খুবই আস্তে খুবই আস্তে আস্তে করে আমি আপনাদেরকে দেখাবো ছবিগুলো যে দেখেন যে কত সুন্দর আর এই এই ঘ্রানটা ঘ্রানটা এতটাই সুন্দর সো আমি সেটা বলে বোঝাতে পারবো না সো সবাই আমাদের প্রাকৃতিক যে সৌন্দর্য যদি দেখতে চান আর সাথে ফ্লান্সিং রিলেটেড কিছু আপডেট যদি জানতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং বেল আইকনটা ক্লিক করে রাখবেন তাহলে আমরা ইন্সপায়ার হয়ে আরও ভিডিও আপনাদের জন্য মেক করব। আর আপনারা কেমন ধরনের ভিডিও চান সেটিও কিন্তু আমাকে জানাইতে পারেন আমরা চেষ্টা করব আর এই মেঠোপথে হাঁটার যে ফিলিংসটা সেটি আপনার শহরের এসির অনেক টাকার বাতাস কিন্তু সেটাকে হার মানাবে আমি নিশ্চিত কেউ যদি আপনারা থাকেন অনেক শহরের মধ্যেও থাকেন সো এই মেঠোপদ দিয়ে হাঁটার যে ফিলিংসটা এই ঘাসের উপরে হাঁটার যে ফিলিংসটা এটা কিন্তু অবশ্যই একটা অসাধারণ একটা ব্যাপার এটা কিন্তু সবার ইচ্ছা থাকে বাট অনেকেই দেখা যায় যে সুযোগ হয় না আমি কিন্তু ট্রাই করি আমি সব জায়গাতেই আমি অ্যাডজাস্ট করার চেষ্টা করি সব ধরনের প্রাকৃতিক সৌন্দর্যটা কিন্তু আমি নেওয়ার চেষ্টা করি এবং আপনাদের সাথে শেয়ার করলাম কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন এবং আমাকে ইনস্পায়ার করতে হলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন সাথে কী ধরনের ভিডিও দেখতে চান এলাকার সেটি কিন্তু আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন থ্যাংকস ফর ওয়াচিং ভালো থাকেন সবাই